বন্ধুর পথে চলিব আবার, বন্ধুরা এসো ফিরে, সেই আগেকার নিত্য শুদ্ধ প্রাণ প্রবাহের তীরে। প্রিয়ার চেয়েও প্রিয় ছিল মোর তোমাদের ভালোবাসা, আমাদের মাঝে ছিল কত ভালো, কত আলো, কত আশা। মৃত পুত্রের ভুলেছি, ভুলিনি তোমাদের সেই প্রাণ, আজও মনে হলে বক্ষ বহিয়া নামে রোদনের বান। তোমাদের কাছে থাকি না একেলা, রাতে মনে পড়ে সব, নিথর শান্ত আনন্দ বিনা করে ওঠে কলরব। বন্যিগিরির উৎপাত সম এসেছি নু আমি কবে, আজ মনে হয় স্বপ্ন সেসব, কথা কয় কেহ যাবে। চাঁদের মতন স্নিগ্ধ তোমরা মোরে করণিক ভয়, প্রেম চন্দনে করেছিলে মোর অগ্নির দাহ ক্ষয়। মোদের স্মৃতিতে জাগেনি কখনো জাতি ধর্মের ভেদ, মানুষে সবার বড় বলিতাম, মানিনি কোরআন বেদ। সহসা নিভিল আগুন অগ্নিগিরির পাষাণ বুকে, ফাগুনের ফুল ফুটিতে চাহিল অহেতুক কৌতুকে। ছিল ফাগুনের ফুলকি লুকায়ে আগুনের ফুলকিতে, দগ্ধ ললাট স্নিগ্ধ হইল নদী জল উল্কিতে। বহুদিন পরে পথে যেতে যেতে হয়তো হয়েছে দেখা, মনে হতো মোরা হইনু দুজন, আর নহি আমি একা। ও কথা থাকুক রাগ করিও না, যদি এই কথা বলি আনার কলির বাগানে কচুরি পানার কুসুম কলি। আসিবে ভাসিয়া বলিতে পারো কি, মোর মনে হয় যেন শতদল হয়েছি নু জেঠা, শেখা আজ দলাদলি কেন। কোনো আনন্দ মৃণালে বদ্ধ ছিনু রস সরসিতে, সেই আনন্দ হারায়ে ছড়ায় পড়েছি কি ধরণীতে। যথা নির্মল মধু ছিল সেথা, বিষ ওঠে মাঝে মাঝে, সেই বিষ লেখা পড়ি আর বুকে কাঁটার মতন বাজে। মানুষে মানুষে যে হিংসা আজ এনেছে অকল্যাণ, অভাবে পড়িয়া স্বভাব ভুলিব গাহিব কি তারি গান। কবি ও শিল্পী হওয়া এই দেশে দুর্ভাগ্যের কথা, বেনে মারোয়ারি ভুক্ত এদেশে বাঁচে না মাধবী লতা। জানি সংবাদপত্রের যারা মালিক তাহারা বেনে, অর্থের লোভে তারাই এ বিদ্বেষ আনিয়াছে টেনে। তাহাদেরই মেনে চলতে হবে কি এ রাক্ষুষে লোভে, দেশের জাতির অকল্যাণে কারণ হব কি সবে। আছে দুর্দিন দুর্গতির ভবনে ব্যাধির বাসা, তারি তরে মোরা ভাঙিয়া দেব কি ভারতের সাদ আশা। দশটি লোকের বেড়ে যাবে বাড়ি, ব্যাংকে জমিবে টাকা, ভারত ললাটে তারি তরে রবে মসি কলঙ্ক আঁকা। আমাদের লেখা হয়ে বন্ধু গো অবুজ চোখের বাড়ি, এ কথা ভাবিতে বয়সোৎসম কিছুতে রুধিতে নারি। বন্ধুরা ফিরে এসো আজও দেশে মুষ্টি ভিক্ষা মেলে, এ পাপের ক্ষমা নয় কোটিবার নরক ঘুরিয়া এলে। দেশের জাতি ক্ষতি করে তবে অন্ন পড়িবে পাতে, জানিয়া শুনিয়া মিথ্যা লিখিতে লেখনি কাঁপে না হাতে। লইব মাথায় তোমরা যে পথে চলো, সে পথের ধুলি ক্ষমা করো, এর চেয়ে হও গিয়া রিক্সাওয়ালা কি কুলি। এই মহা অপরাধ করিও না আপনারে প্রতারণা, করিয়া হে সখা ক্ষুধার অসুচি
কদন্য কানিও না, অভিশপ্ত এ চাকুরির টাকা, অভিশাপ আনে ঘরে এই অপরাধে, শান্তি কখনো পাইবে না ঘরে পরে। এই 7 কোটি বাঙালির ঘরে ঈর্ষা আগুন জ্বালি, ভরিবে ভাতের থালা সভাতলে, নেবে মালা করতালি। হে সখা তোমরা জানো এ জীবনে বহু যশ আর মালা, পেয়েছি এ বুকে বিষের মতন আজও করে তাহা জ্বালা। কেবলই আত্মপ্রতিষ্ঠা চাহে ভারতের নেতা যত, উহাদেরই লোভে হতেছে দেশের কল্যাণ অপগত। ফিরে এসো সেই অতীত দিনের বন্ধুরা পায়ে ধরি, এর চেয়ে এসো সহজ মৃত্যু পথ ধরে মোরা মরি। পলাতক চিনু ধরিয়া এনেছে নবযুগ পুনঃ মোরে, তোমরা না এলে নবযুগ পুনঃ আসিবে কেমন করে। সখা তোমাদের সখ্য সাক্ষী নেতা হইবার নেশা, কোনোদিন জাগে নাই এ জীবনে, এ নহে আমার পেশা। পূর্ণে তৃষা ছাড়া সব কিছু নিয়েছেন কেড়ে তিনি, যাঁরই ইচ্ছায় আমারে তাহার ইচ্ছা বলিয়া চিনি। তবু আসিলাম তবু ভাসিলাম আবার কর্মপথে, পরম পূর্ণ তিনি সারথি হউন আমার রথে। একার মুক্তি চাহিতে আমারে দেয়নি ইচ্ছা তার, পরম শূন্য হইতে ধুলিতে নামি তাই বারবার। কিছুতেই যেন ভুলিতে নারি এ মাটির মায়ের মায়া, মোর ধ্যানে হেরি আল্লাহর পাশে এই বাংলার ছায়া। আনন্দ ধাম বাংলায় কেন ভূত প্রেত এসে নাচে, দেশি পরদেশি ভূতেরা ভেবেছে বাঙালি মরিয়া আছে। এ ভূত তারাব পাষাণ নাড়াব চেতনা জাগাব সেথা, ভাইয়ের বক্ষে কাঁদিবে আবার এক জননীর ব্যথা। তোমরা বন্ধু কেহ অগ্রজ অনুজ সোদর সম, প্রার্থনা করি ভাঙিয়া দিও না মিলনের সেতু মম। এই সেতু আমি বাঁধিব আমার সারা জীবনের সাদ, বন্ধুরা এসো ভেঙে দিব যত বিদেশীর বাঁধা বাঁধ।